Hello, I'm Rafid Hawk and welcome to my channel The Doggo Sage. And আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি একটা স্বপ্ন শেয়ার করার জন্য আপনাদের সাথে, যেটা আমি রিসেন্টলি রাখছি এটাই। তো যারা আমার আগের ভিউয়ার্স আছে তো জানেন এটার ব্যাপারে অল্প স্বল্প কিছু। তো আমি ফার্স্ট একটা ড্রিম বলি আমার। তো মাই ফার্স্ট ড্রিম ওয়াজ দিস, দ্য ডগো সেজ দ্য অ্যানিমাল প্রোটেক্টর। আমরা মানুষের হেল্পে অ্যানিমাল রেস্কিউ করতে পারি। সো মানে দিস ওয়াজ দ্য ড্রিম অ্যান্ড আলহামদুলিল্লাহ উই আর ডুইং ইট। আমার এখানে অনেক রেস্কিউড অ্যানিমালস আছে অ্যান্ড ইটস গুড। তো সেকেন্ড যে ব্যাপারটা আছে, আই অলওয়েজ ওয়ান্টেড টু বি আ বিজনেসম্যান। একটা ব্যবসায়ী হওয়ার একটা মানে অন্যরকম একটা ডিল আছে। তো আই হ্যাড দিস থিং। তো আমি অলওয়েজ চাইতাম যে আমি এই অ্যানিমাল ইন্ডাস্ট্রিতেই কোনো একটা এখানেই একটা কোনো স্টেপ নেই ইন দ্য এগ্রিকালচার সেক্টর অর এনিথিং। তো এইটার মধ্যে আমি আমার ফার্স্ট স্টেপ নিয়েছি হচ্ছে এই একটা পোলট্রি ফার্মে। তো দিস ভিডিও ইজ ফর অল দোজ টিনেজার্স যারা আনএমপ্লয়েড বা যারা নতুন আর কি একটা বিজনেস স্টার্ট করতে চান স্মল। তো আই গেস দিস উড বি আ গুড ভিডিও ফর ইউ, কারণ এটাতে একটা স্মল ইনভেস্টমেন্টে একটা বিজনেস প্ল্যানিং আছে। 2 মাসের ভিতরে একটা কিছু প্রফিট নিতে চায়। তো those dropouts, university dropouts, those unemployed guys, so this video is for you. Check it out, my Sage Poultry. So welcome to the Sage Poultry. তো হ্যাঁ, এই স্বপ্নেরই আমি কথা বলছিলাম। তো আমার ছাদের মধ্যে একটা ছোট্ট একটা জায়গা নিয়ে আমি এই পরিকল্পনাটা নিয়েছি। তো হ্যাঁ, আমাদের ছাদে অনেক দিন ধরে রেনোভেশন হয়েছে, তারপরই মানে আই কুড ডু দিস। একটা সেট আপ করা লাগছে, কারণ কুকুর বিড়াল অনেক কিছুই আছে ছাদে, তো অনেক কিছুই সাজানো লাগছে। তো অনেক দিন পর অনেক কাজের পর উই ডিড দিস। তো সেজ পোলট্রির এই বিজনেসটা কি? হ্যাঁ, এখানে একটা স্বাভাবিক ফ্যাক্টর আছে যে সবাই বুঝে, আচ্ছা মুরগি নিব বাচ্চা থেকে, ওদের খাওয়াবো, তারা বড় হবে অ্যান্ড লাইক সেল করে দিব, ঠিক আছে, বাজারে। তো এতটুকু সিম্পল না ব্যাপারটা। তো আই এম গোনা গাইড ইউ থ্রু আউট দিস সেজ পোলট্রি, যে কীভাবে কি পোলট্রির মানে কতটুকু কী কী লাগতে পারে অ্যাজ আমি এক্সপিরিয়েন্স করতেছি। তারপর মানে মুরগিদের অনেক কিছুই আছে যেটা সবাই শেয়ার করে না, হয়তো বা আই ডোন্ট নো, হইতে পারে সব শেয়ার করে। তো সেকেন্ডলি আমাদের যে বিজনেসটা, তো খুব ডিরেক্টলি বলে দেয় আমাদের কি বিজনেসটা হবে। তো যারা এখানে আর কি পোলট্রি ব্যবসাটা আর কি চালু করতে চাচ্ছেন, যে কেউ যদি চান আমি একটা ছোটো একটা পোলট্রি করবো, লাইক 500 বা 300 মুরগি নিয়েই আমি শুরু করবো। আমার এখানে 500 দিয়ে শুরু করেছি আমি। তো লাইক 300 দিয়ে শুরু করবেন, তো লাইক ইউ ক্যান ডু ইট। যেমন আমার এখানে আমি কিন্তু একা এই পোলট্রির পার্ট না, এই পোলট্রিতে আছে আমার 2 ফ্রেন্ড, এখানে ইশাক আছে, এখানে সাইফ আছে। তো ওরা 2জন ইনভেস্ট করছে, আমি ইনভেস্ট করছি, তাই এই 500 মুরগিতে আমরা স্টার্ট করতে পারছি। তো এর সাথে সাথে এই ইনভেস্টরদের দরকার হচ্ছে, কারণ এখানে অনেক খাবার লাগে। তো এই সিস্টেমগুলো আমি আস্তে আস্তে বুঝতে পারতেছি। তো তো বিজনেসটা কি আমাদের সেজ পোলট্রি? তো বিজনেস যারা এরকম 300-500 দিয়ে শুরু করতে চান, তারা আমাদেরকে কন্ট্যাক্ট করলে ইউ উইল গেট দ্য মানে বেবিজ। তো এখানে অনেকগুলো ফ্যাক্টর আছে, আমরা সোনালি করতেছি এখানে। তো খুব তাড়াতাড়ি এই বাচ্চাগুলো বড় হয়ে গেছে আমার কাছে, মানে খুব অসাধারণ লাগে যে এত তাড়াতাড়ি এই বাচ্চাগুলো এত এভাবে চঞ্চল হয়ে ওঠে। এত টুকটুক বাচ্চাগুলো আজকে এত বড় বড়, কারণ কি আমরা মেনটেন করেছি অনেক কিছু। এখানে ভ্যাকসিনেশনের ব্যাপার আছে, এখানে হাইজিনের ব্যাপার আছে, এখানে খাবার পানির টাইমিংয়ের ব্যাপার আছে, কিছু ওষুধের ব্যাপার আছে। তো আই এম গোনা শেয়ার এভরিথিং উইথ ইউ অন দিস পেজ, যেটা হচ্ছে সেজ পোলট্রি অ্যান্ড মিট। তো এইখানে আপনারা যদি এরকম বাচ্চা চান, তো ওগুলো আপনি পাবেন, সোনালি, ব্রয়লার, এনিথিং ইউ আস্ক ইউ উইল গেট ইট। আমরা একটা রেট দিয়ে দিব, তো সেটাতে আপনারা পাবেন। আর সেকেন্ডলি যেটা আছে ওটা হচ্ছে মিট। তো অনেকজনই আছে যারা বাজারে যেয়ে মিট কনজামশন করে না। যেমন আমার ফ্যামিলির মধ্যেই আমি অনেকগুলো সেল করে দিই। যেমন লাস্ট টাইম আপনারা ভিডিওতে হয়তো বা দেখেছেন যে আমি ট্রায়াল করেছিলাম, 70টা দিয়ে 40টা দিয়ে ট্রায়াল করেছিলাম। তারপরেই আমি 500টা নেওয়ার একটা মানে উদ্যোগ নিছি, কারণ কি আমি ট্রাই করলে ইটস লাইক এত আমার এখানে আপনারা যে ফ্যামিলিরা আছেন ওরাও ট্রাই করা, ইটস লাইক সেম। তো আপনারা যারা এগুলা মানে বাচ্চা চান, তো কন্ট্যাক্ট আস। যে ব্রয়লার আছে, সোনালি আছে, টাইগার আছে, তো লেট আস নো যেটা বেটার হবে, আমি আপনাদের সাথে কনসাল্ট করব।
অ্যান্ড যারা মিট চান, যে আমি এখানে দেখাবো যে আমার যে এক্সপিরিয়েন্সটা এখানে, যে আমি এই মুরগিদের কি খাওয়াচ্ছি, ইটস লাইক ভেজাল পণ্য জিনিস নাকি কোনো কিছু। তো ইউ উইল সি যে আমার এখানের যে মুরগিগুলা খুব মানে আপনার সামনেই বড় হচ্ছে। তো ইফ ইউ ওয়ান্ট মানে এখানে, তো যদি আপনারা মাংস কিনতে চান তাও আমাদেরকে কল করতে পারবেন বা নক দিতে পারবেন। তো তাতে আমরা লাইক একটা রেট করে দিব যে লাইক এক আলি মুরগি লাইক 4টা যদি মুরগি নেন তাহলে আমরা ওইটাকে হোম ডেলিভারি করে দেব, কোনো অসুবিধা নেই। তো হেল্প মি গ্রো দিস কমিউনিটি অ্যান্ড হেল্প মি গ্রো মাই বিজনেস। আই হোপ আমি আপনাদের থেকে অনেক সাপোর্ট পাবো, অ্যান্ড জাস্ট হেল্প মি আউট, কারণ রেস্কিউস কস্ট আ লট। এইটা আমরা আসলে এখন বুঝতে পারি যে আমাদের এই হাই ফ্রিকোয়েন্সি রেস্কিউর মধ্যে দের আর মানে হিডেন কস্ট আছে, অনেক হিডেন কস্ট দিয়ে ভরা। তো এইটাই চাই যে লাইক আমরা কিছু নিজেদের টাকা দিয়েই এগুলা করতে পারি। তো আপনাদের সাপোর্ট অনেক দরকার এই কেসে। সো আই হোপ ইউ গাইজ আর উইথ মি অ্যান্ড দ্য সেইজ ফ্যামিলি ইজ উইথ মি, অ্যান্ড আমি যতটুকু হেল্প করতে পারি আপনাদের আই উইল হেল্প। অ্যান্ড থ্যাংক ইউ ফর বিং হিয়ার উইথ মি উইথ এই ব্লগিং সেক্টরে, এই রেস্কিউ সেক্টরে, এই পোলট্রির সেক্টরে। তো দেখা হবে আবার ডগো সেইজ পেজেও, আবার সেইজ পোলট্রি অ্যান্ড মিট পেজেও। তো আপনারা আমার সাথে যুক্ত থাকেন অ্যান্ড দেখতে থাকেন আমাদের জার্নি। তো রাফিদ হক আউট ফ্রম সেইজ পোলট্রি অ্যান্ড মিট, অ্যান্ড আসসালামু আলাইকুম।